গাইস আজকে করতে যাচ্ছি সাবস্ক্রাইবার নেম লেটার ফুড ইটিং চ্যালেঞ্জ। প্রথম লেটার হলো এম, আর এম ফর আমি নিলাম মেরিন্ডা। আর মেরিন্ডা খেতে কার না ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগলো। দেন গাইস এর পরের লেটার হলো এ, আর এ ফর আমি নিলাম বরাবরের মতোই আলু চিপস। আর আলু চিপস আমার কাছে অনেক ভালো লাগে, এটা আপনারা সবাই জানেন। তো আলু চিপসটা খেয়ে নিলাম। এরপরে লেটার হলো আর, আর আর দিয়ে কি খাবার নিব পেয়ে গেলাম আরসিকুলা। তো আরসিকুলাটা খেয়ে নিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে লেটার হলো আই, আইসক্রিম খাওয়ার আমার ইচ্ছা নাই, তাই আমি অনেক খুঁজে খুঁজে পেয়ে গেলাম আইস লেমন টি। এটা 20 টাকা দাম, আমি সুপার শপ থেকে কিনে নিলাম, খেতে খুবই বাজে ছিল। দেন গাইস লাস্ট লেটার হলো এ, এ দিয়ে এবার আমি কি নিব তারপরে খুঁজে পেলাম চকলেট, সেটা হলো এলবেন্দিপাল চকলেট। এই চকলেট আমি প্রথম খাইছি, বাট খেতে বেশ মজার ছিল। তো গাইস গেস করেন সাবস্ক্রাইবার নেমটা কি ছিল। এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এন্ড সাবস্ক্রাইব মি। বাই বাই।